বুঝছো? প্রিন্টটা তুলে এখন কি করবে, আর এখন ওর কাছে মাইক্রোস্কোপ ছিল না, হয়তো জাম্পারগুলো মারতে পারে না। এখন আমি এগুলো একটা একটা করে মাইক্রো জাম্পার করবো, কিন্তু এখানে প্রিন্টটা আগে ধরাইতে হবে ভালো করে স্ট্রং করে। প্রিন্টটা যদি না ধরাই 이제는 훨씬 기분 나오지도 있는 거 얘를 버티네 이거래 দেখেন পজিটিভ নেগেটিভ এখনো আছে, পজিটিভ নেগেটিভ লাইন এখনো আছে বোর্ডে, বাকি ডাটা পজিটিভ। এগুলো যদি আমি আগে সোলারি আপনার এরকম এম্পিয়ার দিবে 0.456 অ্যান্ড্রয়েড সাইডে যদি ডাটা পজিটিভ নেগেটিভ এগুলো মিসিং থাকে তাহলে 0.6 পর্যন্ত নিবে, সর্বোচ্চ 7 পর্যন্ত নিবে। দিলে তো ওখানে কি ভোল্টেজটা ভালো না অভিজ্ঞতা খারাপ হলে চার নাম্বার না 1.6 5 নাম্বারে 0.4 এখন 4 নাম্বার তো 4 নম্বরে 1.6 1 কত 6 ঠিক আছে। ঠিক আছে দেখেন আমি এখানে জাম্পারগুলো মারার পরে যখন আবার চার্জে লাগাইছি মোবাইলটা, এখন আবার সেম কন্ডিশন, এখন এটা আবার চার্জে লাগালে চার্জ হবে না। কেন লাইন লড়ে গেছে? এই যে দেখেন দেখা যায়, হ্যাঁ দেখা যাচ্ছে। এই গ্রাউন্ডটা দেখেন, বুঝছেন? হ্যাঁ আমি একটু লুক কানেকশন হয়ে বুঝছেন কিভাবে কথা বলো না? হ্যাঁ দেখা যাচ্ছে, গ্রাউন্ডের সাথে লাগিয়েছে না? ওই দেখা যাচ্ছে আমরা এখন এই এখন তো দেখা যাচ্ছে। সামান্য এই একটা বিষয় কি, এখন এটা আবার প্রপার একদম ফোল্ডারিং হয়ে গেছে না, দেখা যাচ্ছে না উপরে উঠে গেছে। এরপরও চার্জ হইতেছে না। আমাদের তার মানে বুঝতেছে, মানে
মাঝে মাঝে এরকম নিখুঁত কিছু জিনিস নিয়েও অনেক প্যারা খাইতে হবে। আর আপনাদেরকে লেগ সোল্ডারিং করার জন্য বারবার কি জন্য বলা হয়েছে ভালো করে, বুঝছেন? এখন হ্যাঁ লেগ সোল্ডারিং ভালো করে এমনি হয়ে যায়। এটা আবার একবার লাগাইছে ফিউচার, এটা আবার পাট করছে। এই দেখেন গ্রাউন্ডে আবার পাট করছে এখানে। এটা মাত্র স্মুথ ফিনিশিং করে দিলাম না, হুম এখন আবার পাট করছে। আমার এখানে তার মানে আরো প্রপার ভালো করে তো লিড খাওয়াইতে হবে। এই পাশে কিন্তু পজিটিভ এরকম করতেছে না, কিন্তু গ্রাউন্ড বারবার সমস্যাটা করতেছে। কি দেখাইছিল? ইউবি গ্লো লাগানো কেমনে নেই? কেমনে মার আমি তো আসলে মিস করছি। আমরা সিটি দুটোটা সেম তাই নাকি আরেক সারাদিন ক্লাস করেছিল ইউভি লাইট দিয়ে ইউভি গাম শুকাচ্ছে। এটা হলো ইউভি লাইট। ইউভি লাইট দিয়ে ইউভি গাম শুকাচ্ছে। আমার